যেটা সেটা একটু মোটা হয় এবং দেখতে সুন্দর হয়, মানে কালারটা সবুজ হয়, এবং বাকি যে কালারগুলি আছে সেগুলির মধ্যে একটু ধূসর বা কালচে কালারের হয়। এগুলি হয়তো খেতে সুন্দর বা খেতে স্বাদ বেশি, কিন্তু দেখতে অতটা ভালো না। একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই কচু খেতে আমরা প্রতিদিনই আসি কাজ করার জন্য, আমাদের এই কাজের সুবাদে অন্তত। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই জমিটা একেবারেই স্যাঁতসেঁতে, এবং এই স্যাঁতসেঁতে রাখতে হয় আমাদেরকে, যেহেতু লতি চাষ করার জন্য বা কচু চাষ করার জন্য পানির প্রয়োজন হয়। এই কারণে এই জমিটা সবসময় স্যাঁতসেঁতেই থাকে। আমরা যদি কোনো ডালপালা, কলার পাতা অথবা তাল গাছের পাতা এখানে ফেলে রাখি, কয়েকদিন পরে গিয়ে দেখবো তার নিচে সাপ বসবাস করতেছে। যদিও আলহামদুলিল্লাহ এগুলি একেবারে নির্বিষ সাপ, এগুলি নিয়ে কোনো ভয় থাকে না, তারপরও সাপ তো সাপই হয়। তো যাই হোক,